আজ আমরা দেখব কিভাবে অ্যাডোবে ইলাস্ট্রেটরে ওয়াল ক্লক ডিজাইন করতে হয়। তো আমরা একটু গুগলে সার্চ করে দেখি যে আসলে ওয়াল ক্লক গুলো কেমন হয়। এখানে ওয়াল ক্লকের অনেক ডিজাইন আছে, আমরা চাইলে যে কোনো ডিজাইন করতে পারি। তো ডিজাইনগুলো হচ্ছে নিজের কাছে। শুধুমাত্র আমরা প্রসেসটা দেখব যে আমরা কিভাবে আহ, ঘড়ির যে নাম্বারিং গুলো আমরা আহ, প্রত্যেকটা নাম্বারের যে স্পেসটা আছে, এই স্পেসিফিক থেকে আমরা কিভাবে একটা ওয়াল ক্লক তৈরি করব। তো আমরা একটু দেখি। তো আমরা এর জন্য প্রথমে একটা রাউন্ডেড টুল নেব। এলিস টুলসটা নিয়ে আমরা একটা রাউন্ডেড শেপ ক্রিয়েট করব। কিবোর্ড থেকে শিফট প্রেস করে আমরা যদি আহ, টান দিই তাহলে সব দিক থেকে সমানভাবে স্পেস নিয়ে একটা রাউন্ডেড শেপ তৈরি হবে। তো এখন এই রাউন্ডেড শেপটাকে আমরা ফিলটা অফ করে স্ট্রোকটা অন রাখবো। এরপর স্ট্রোকটা অন রাখার পর এখন আমরা একটা আমরা টুলস মেনু থেকে টাইপ টুলটা নেব। টাইপ টুল নিয়ে আমরা একটা সংখ্যা টাইপ করি 12। আমরা 12 টাইপ করলাম। তো এখন 12 কে আমরা প্রথমে আমরা 12টাকে যে আমরা যে সার্কেলটা ক্রিয়েট করছি সার্কেলের মিডিল অ্যালাইন করব। তো আমরা এর জন্য দুইটাকেই সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা সার্কেল টুলটা আছে, সার্কেল শেপটা আছে, আমরা শেপটাকে আর আরেকটা ক্লিক করে ডাবল সিলেকশন করব। ডাবল সিলেকশন করার পর আমরা এখানে মেনু বারের নিচে অনেকগুলো সাব টুল দেখতে পাবো। এটা অবশ্যই আমাদের মুভ টুলটা সিলেকশন থাকবে। তো আমরা সার্কেলটাকে ডাবল সিলেকশন করে এখন আমরা সাব টুল থেকে আমরা অ্যালাইনমেন্ট করব। অ্যালাইনমেন্টটা হবে হরিজন্টাল অ্যালাইন সেন্টার। এই অ্যালাইনমেন্টটা আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এটা আমাদের সংখ্যাটা সার্কেলের মিডিল লাইনে বসে যাবে। এটাকে আমরা একটু নিচে নিয়ে আসি। এখন আমরা একটু ভুলে যাই। তো আমরা দেখি যে এখানে যে ঘড়িটা আছে, আমরা ঘড়িটা দেখতে পাচ্ছি। তো ঘড়িটার এখানে এই যে 1 2 3 4 5 6 7 8 এখানে প্রত্যেকটা সংখ্যার মাঝে সমান স্পেস নিয়ে সংখ্যাগুলো বসানো আছে রাউন্ডেড ভাবে। তো আমরা দেখি এখন এটা আমরা কিভাবে করব। তো আমরা প্রথমে আমরা যে সংখ্যাটা নিচ্ছি 12, এই 12টাকে সিলেকশন করব। সিলেকশন করার পর আমরা একটু টুলস মেনুগুলোতে যাব। টুলস মেনুগুলোতে আমরা একটু নিচে আসলে দেখতে পারবো যে একটা টুলস আছে রোটেট টুল। এটা কিবোর্ড শর্টকাট হচ্ছে আর। তো আমরা এই রোটেট টুলটা সিলেকশন করব। সিলেকশন করার পর আমরা আমরা সিলেকশন করার পর এটা আমরা এই যে আমরা যে সার্কেলটা ক্রিয়েট করছি সার্কেলের যে সেন্টার অপশনটা আছে সেন্টার অপশনে এসে আমরা কিবোর্ড থেকে অল্ট প্রেস করে ধরে রেখে সেন্টারে এসে আমরা সেন্টার পয়েন্টটাতে জাস্ট একটা লেফট মাউসে ক্লিক করব। ক্লিক করার পর আমরা রোটেট টুলের রোটেট করার জন্য আমরা একটা পেজ পাবো। তো আমরা যেহেতু এই সার্কেলটার চারিপাশে আমাদের এই যে সংখ্যাটা আছে 12, এই 12 1 থেকে 12 পর্যন্ত আমরা এটা বসাবো সমান স্পেস থেকে। তো আমাদের এই যে সার্কেলটার পরিমাপ হচ্ছে 360 ডিগ্রি। তো আমরা এই 360 ডিগ্রির মাঝে আমরা যে 1 থেকে 12 পর্যন্ত এই সংখ্যাগুলো সমান, প্রত্যেকটা সংখ্যার ভিতরে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যার ভিতর সমান দূরত্ব রেখে প্রত্যেকটা সংখ্যার সমান দূরত্ব রেখে আমরা সংখ্যাগুলো বসাবো। তো এটার জন্য আমরা যেহেতু আমাদের 12টা সংখ্যা পড়বে আমাদের টোটাল ঘরের ভিতর। তো আমরা এই 360 কে আমরা 12 দিয়ে ভাগ করবো। 12 দিয়ে ভাগ করলে আমরা প্রত্যেক ভাগে 30 করে পাবো। তো আমাদের এখানে যে রোটেটটা হবে একটা সংখ্যা থেকে একটা সংখ্যার ভিতর যে স্পেসটা হবে দূরত্বটা, সে দূরত্ব হতে হবে 30 30 ডিগ্রি। তো আমরা এখানে এখানে আমরা এটা 30 করে দেবো। 30 করার পর আমরা এটা প্রিভিউ অন করি। দেখলাম যে এটা আমাদের 30 ডিগ্রি অ্যাঙ্গেল যাচ্ছে, সরে যাচ্ছে। তো এটা যেহেতু আমরা 12টা সংখ্যা বসাবো এই জন্য আমরা এটা ওকে না করে আমরা এটাকে কপি করব। কপি করার পর এখন আমরা যদি এটা বারবার এভাবে করি তাহলে আমাদের অনেকটা সময় ব্যয় হবে। তো আমরা সহজে করার জন্য আমরা যখন একবারে করব এটা কপি করব। কপি করার পর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে রেখে ডি প্রেস করব। ডি প্রেস করলে এটা সেম দূরত্বটা বজায় রেখে এটা এই নাম্বারগুলো ক্রিয়েট করবে।
তো এখন আমরা এই নাম্বারগুলোকে এডিট করে টেক্সট টুলটা নিয়ে আমরা এই নাম্বারগুলোকে এডিট করে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 and 11। হ্যাঁ, তো এখন আমরা সংখ্যাগুলো একটু জুম করে আমরা সংখ্যাগুলোকে একটু সোজা করে দিই। আমরা সংখ্যাগুলো সোজা করার জন্য সময় একটু খেয়াল রাখবো যেন আমাদের সংখ্যাগুলো এদিক ওদিক নড়ে না যায়। তাহলে আমাদের যে স্পেসটা যে সমান 30 ডিগ্রি একটা সংখ্যা থেকে একটা সংখ্যার ভিতর দূরত্বটা কমে যাবে বা বেশি হয়ে যাবে। তো এখন আমরা সবগুলো সিলেক্ট করলাম। এখন আমরা একটু এই যে সার্কেলটাকে আমরা কিবোর্ড থেকে অল্ট আর শিফট প্রেস করে আমরা যে কোনো একটা কর্নারে এসে ক্লিক করে ধরে রেখে টান দিয়ে এটাকে বড় করলাম। তো এখন আমরা এই যে সার্কেলটা আমরা আমাদের যে স্ট্রোকটা অন ছিল এবং ফিলটা অফ ছিল, তো আমরা এখন এটা ফিলটা অন করে দেবো এবং স্ট্রোকটা অফ করে দেবো। তো এখন আমরা এটার কালারটা একটু চেঞ্জ করি। আমরা এই কালারটা একটু গ্রে কালারটা ব্যবহার করি। হ্যাঁ, আমরা লক করে আমরা সংখ্যাগুলোর কালারটা একটু চেঞ্জ করি। কালারটা আমরা হোয়াইট করে দিলাম। এখন আমাদের ঘড়িটা হয়ে গেল। আর এখন আমরা এখানে চাইলে আমরা ঘড়ির যে কাঁটা থাকে কাঁটাগুলো ইউজ করতে পারি। তো এখানে ছোট একটা শেপ নিলাম, রাউন্ডেড শেপ, এটা কালারটা হোয়াইট করে দিলাম। এখন আমরা শেপটাকে মিডিল অ্যালাইন করব। তো মিডিল আমাদের যে বড় সার্কেলটা আছে সার্কেলের মিডিল অ্যালাইন করব। তো মিডিল অ্যালাইন করার জন্য আমরা এই দুটা সার্কেলকে সিলেকশন করব। সিলেকশন করার পর এটা বড় সার্কেলটা আমরা ডাবল সিলেকশন করব। ডাবল সিলেকশন করার পর আমরা এখান থেকে যে সাবটুল আছে সাবটুল থেকে আমরা এখানে একবার হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং আরেকবার ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দেব। তাহলে এটা এই বৃত্তটা আমাদের মিডিলে বরাবর বসে যাবে। তো এখন আমরা দুইটা কাঁটা বা তিনটা কাঁটা চাইলে আমাদের ইচ্ছা মতো কাঁটা ইউজ করতে পারি। তো আমরা এখান থেকে ঘড়ির কাঁটাটা ব্যবহার করার জন্য তৈরি করার জন্য আমরা এখান থেকে লাইন টুলটা নিলাম। লাইন টুলটা নিয়ে আমরা এখান থেকে মিডিল বরাবর মিডিল লাইনে জাস্ট ক্লিক করে একটা টান দিলাম। টান দিয়ে আমরা এখান থেকে ফিলটা অফ থাকবে এবং স্ট্রোকটা অন রাখবো। স্ট্রোকটা অন রাখার পর এখানে আমাদের স্ট্রোকের পিরিয়ডটা একটু সাইজটা বাড়িয়ে দিব। এটা একটু মোটা করে ধরে আমরা এটা ঘন্টার কাঁটা তৈরি করব। এখন কাঁটাটা একটু অন্যরকম আছে, তো কাঁটাটার স্টাইলটা আমরা একটু চেঞ্জ করি যে মনে হয় যে আসলে এটা ঘড়ির একটা কাঁটা রিয়েলিস্টিক ভাবে। তো এটার জন্য আমরা কি করতে পারি? এটার জন্য আমরা একটা সাবটুলে এই যে স্ট্রোকের পিটিটা ডান পাশে একটা অপশন আছে ইউনিফর্ম। তো ইউনিফর্মের এই যে অ্যারোতে ক্লিক করলে আমরা এখানে অনেকগুলো অপশন পাবো। তো এখানে এই যে লাইন টুলগুলো এখানে একটা অপশন আছে। তো আমরা এই অপশনটা একটু দিয়ে দেখি। তো এটা একটু করে কারণ একটা কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে রেখে কর্নারে এসে এটা মুভ ঘোরাই। এখানে আরেকটা লাইন টুল ব্যবহার করি। লাইন টুল নিয়ে এটা একটু বড় করি এবং সেম ভাবে স্ট্রোকটা বাড়ানোর পর ইউনিফর্ম থেকে এটা চেঞ্জ করে দিলাম। তো ঠিক সেম ভাবে এটাকে ঘোরাই দিলাম। এখন আমরা দেখি যে আমাদের একটা সুন্দর ঘুরিয়ে। এখন আমরা চাইলে এভাবে ওয়াল ক্লকটা তৈরি করতে এরপর যদি আমরা চাই আর কিছু ডিজাইন করবো, যেমন এখানে বলে যাই দেখি এই যে এখানে যে ডিজাইনটা আছে যে এখানে প্রজাপতি দেওয়া, প্রজাপতি চারদিকে ঘুরে ঘুরে আছে। তবে এখানে 3টা প্রজাপতি আছে। আমরা যেমন ইচ্ছা তেমন করতে পারি এটা, বা এখানে ডালপালা দিয়ে এটা করতে পারি। তো ডিজাইনটা আমাদের নিজের কাছে, ডিজাইনটা আমরা যেভাবে করি না, কিন্তু আমাদের জাস্ট প্রসেসটা থাকবে এই যে আমরা যে সংখ্যাগুলো কিভাবে এটা রাউন্ডেড করবো প্রত্যেকটা সংখ্যার ভিতর সমান দূরত্বটা রেখে।
তো আমরা যদি এমন ডিজাইন করতে চাই তাহলে আমরা দেখি এখানে আমাদের একটা প্রজাপতি রাখা ছিল। তো আমরা প্রজাপতিটাকে এটাকে সেম কালারটা করি। তো এটাকে সিলেকশন করে এখান থেকে টোটাল থেকে আইডল ফটো নিয়ে জাস্ট এই কালারের উপর জাস্ট একটা ক্লিক করলে আমরা এই সেম কালারটা এখানে পেয়ে যাবো। প্রজাপতিটাকে একটু টেনে একটু বড় করি। তো এখন আমরা প্রজাপতিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা একটু এটা টেনে একটু রাউন্ডেড শেপের ভিতরে আসলাম। এখন সিলেকশন করা অবস্থায় আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে পাথ থেকে অফসেট পাথ। অফসেট পেতে আসার পর আমরা এখানে প্রথম প্রিভিউটা অন করব। প্রিভিউটা অন করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা যে প্রজাপতির যে শেপটা ছিল এই শেপের বাইরে থেকে ঠিক সেম শেপের আরেকটা শেপ ক্রিয়েট হয়েছে একটু এক্সট্রা। তো এখন এটা যদি এখান থেকে বাড়াই তাহলে এটা শেপটা বাড়বে। তো আমাদের প্রয়োজন মতো এটাকে বাড়িয়ে কমিয়ে নেব, নিয়ে এটা ওকে করলাম। তারপরে আমরা প্রথমে একটা বাইরে সিলেকশন ক্লিক করে ডিসিলেক্ট করব। ডিসিলেক্ট করার পর আমরা এই শেপটাকে জাস্ট এই শেপটাকে সিলেকশন করব এবং এই শেপটা রাউন্ডেড শেপটা সিলেকশন করার পর এখন আমরা যেহেতু এই অংশটা আমরা মুছবো, সেহেতু আমরা এখানে মোছার জন্য আমরা আমাদের এখানে কোনো ইরেজটুল ব্যবহার করবো না। আমরা এখানে একটা টুলস আছে। তো এখানে শেপ বিল্ডার টুলস, এটা কিবোর্ডে শর্টকাট আছে শিফট প্লাস এম। তো আমরা এই টুলসটা নেব, শেপ বিল্ডার টুলসটা নিয়ে কিবোর্ড থেকে আহ, আমরা একটু মাউস পয়েন্টার দিকে খেয়াল করে এখানে প্লাস আছে। তো আমরা যদি অল্টার প্রেস করি তাহলে মাইনাস হচ্ছে। তো আমরা অল্টার প্রেস করে ধরে রেখে জাস্ট এখানে ক্লিক করে এই অংশটা টান দেবো। টান দিলে আমাদের এই অংশটুকু মুছে গেল। এখন আমরা এটাকে প্রজাপতি থেকে অল্টার প্রেস করে একটা কপি করি, কপি করে এখানে দিলাম। এটার কিছু আবার সেম সেম ভাবে একটা কপি করলাম, একটা কপি করলাম, এভাবে কপি করে আমরা এভাবে বসালাম। বসানোর পর আমরা এটা সরাই। এভাবে আমরা চাইলে আমরা আরো করে ডিজাইন করতে পারি। সরি, সিলেকশন করে নিলাম। তো এভাবে আমরা চাইলে একটা সুন্দর একটা ওয়াল ফ্ল্যাগ ডিজাইন